पंचाशीतितम अध्याय। भगवान श्री कृष्णेर वसुदेव के ब्रह्म ज्ञानोपदेश दान और देवकीर षटपुत्र गण के पुनरुज्जीवित करा। श्री सुखदेव बोलें, हे परीक्षित, एकदिन श्री कृष्ण और श्री बलराम तादे जनक जननी के प्रातःकालीन प्रणाम निवेदन करते एसेछेन। प्रणाम आनते श्री वसुदेव तादे प्रीतिपूर्वक आशीर्वादी करलें। आशीर्वाद और अभिनंदन समापने श्री वसुदेव तादेर बोलें, श्री वसुदेव पुत्रदेव महिमार कथा महान ऋषि मुनिदेर काछे शुनेछिलेन आर तादेर ऐश्वर्य तो स्वयं ही देखेछिलेन। सबकिछु विचार करे तिनी एई सिद्धान्ते उपनीत होइछिलेन जे तार पुत्र जुगल साधारण मानव कखन ई नन। वस्तुत तारास भगवान श्री स्वयं एमन पुत्रदयके एकसंगे काछे पे तिनी प्रेम प्रीतिते परिपूर्ण हये गेलेन आर तादेर सम्बोधन करे बोलते लागलेन, हे सच्चिदानंद श्रीकृष्ण ओ महाजोगी शंकरसन, तुमरा सनातन, तुमरा विश्वेर साक्षात कारण स्वरूप प्रधान सत्ता आमी ता जानि, तुमरा जे पुरुषेर मुखे नियामायक ताओ जानि। वस्तुत तुमरा अभिन्न ओ अद्वितीय परमेश्वर स्वयं, ए सेई सत्ता जा एकाधारे जगतेर आधार, जगतेर निर्माता ओ जगतेर सकल निर्माणकारी वस्तु सकल, जगतेर प्रभु होई लीला करबार जन्यई एई जगतेर सृष्टि करेछो। ता जखन जे रूपे थाके ताओ हय से अखंड अद्वितीय सत्तार ही विभिन्न रूप, ता जगते प्रकृति रूपे भोग्य, पुरुष रूपे भोक्ता और ये दुयेर अतीत निमायक साक्षात भगवान स्वयं। हे इंद्रियातीत जन्म अस्तित्व आदि विकार रहित हे परम आत्मा, ये वर्णमय जगते स्रष्टा तुमी और तुमी ताते आत्मा रूपे प्रवेश करे आछो। तुमी प्राण क्रियाशक्ति और जीव ज्ञान शक्ति रूपे प्रतिपालन करछो। क्रियाशक्ति प्रधान प्राणादिते जगतेर वस्तु सकल सृष्टि करवार जे सामर्थ्य थाके सेई सामर्थ्य तार आदौ नय, सकल ए तोमार, कारण ता तोमार मतन चैतन्य युक्त नय। वस्तुत चैतन्य रहित स्वाधीन ना हये पराधीन, अतएव सेई नित्य क्रियाशील प्राणादिते जे क्रिया बर्तमान थाके तार शक्ति किन्तु तार नय, ता तोमार। हे प्रभु, चंद्रेर कान्ति, अग्निर तेज, सूर्येर प्रभा नक्षत्र ओ विद्युतेर स्फुरण सत्ता, पर्वतेर स्थैर्य एवं पृथ्वीर धारण शक्ति रूप क्षमता ओ गंधरूप गुण, यही सकले वस्तुत उपादान रूपे तुमि। हे परमेश्वर, जले तृप्तिमान करबार, जीवन दान करबार एवं परिशुद्धिर जे शक्ति बर्तमान ता सबई तोमारी स्वरूप, जल एवं जलेर रस ओ तुमि। हे प्रभु, इंद्रिया शक्ति, मनोगत शक्ति ओ देहगत शक्ति एवं क्रिया ओ गति, यही सकल वायुर शक्तिओ तोमारी, दिक सकल आर तार अवकाश बोम तुमी, आकाश आर आश्रयभूत स्फोट, शब्द तन्मंत्र अर्थात परावाणी, नाद पश्यन्ती, ओमकार मध्यमा ओ वर्ण अक्षर एवं पदार्थ सकले विभिन्न रूपे निर्देश प्रदानकारी पदरूप वैखरी वाणी ओ तुमी। इंद्रिय सकल तादेर विषय प्रकाशन शक्ति एवं अधिष्ठात्री देवता ओ तुमी, बुद्धिर निश्चयकारक शक्ति एवं जीवेर विशुद्ध स्मृति ओ तुमी, आकाश आदि महाभूतसमूहर कारण तामसिक अहंकार, इंद्रिय समूहर कारण राजसिक अहंकार एवं इंद्रिय समूहर अधिष्ठात्री देवतादेर कारण सात्विक अहंकार और जीवेर गमनागमने कारण माया ओ तुमी। भगवान, जेमन मृत्तिकादि वस्तु समूहर विकार घटे, वृक्ष आदि के मृत्तिका सर्वतोभावे बर्तमान एवं वस्तुतता कारण रूपी, तेमन भावे जत विनाशील पदार्थ आछे तार मध्ये कारण रूपे तुमी अविनाशी तत्व, वस्तुत एई सकली तुमराई स्वरूप। हे प्रभु, सत्य रज तम एई तीन गुण एवं तादेर वृत्ति सकल परिणाम महत्तत्वादि परम ब्रह्म परम आत्मा के तुमार मध्ये जोगमाया द्वारा कल्पित, ताई जन्म अस्थि वृद्धि परिणाम प्रवृत्ति विकार सकल तोमाते आदौ थाके ना। जखन तुमार मध्ये तादेर अवस्थान कल्पना करे नेवा हय तखन तुमि सेई विकार सकलेर अनुगत बोले मने हये थाको। कल्पना निवृत्ति होले निर्विकल्प परमार्थ स्वरूप सेई तुमिई अवशिष्ट थाको। एई जगत सत्य रज तम एई तीन गुणेर प्रवाह मात्र देह इंद्रिय अंतकरण सुख दुख एवं राग लोभादि तादेरी कार्य। जे महाविष्ट व्यक्ति सकल तुमार सर्वात्मार सुख स्वरूपेर ज्ञान रहित तारा देह विमान रूप अज्ञान हेतु कर्मे आबद्ध हुई जन्म मृत्यु रूप चक्रे पतित हुए थाके। हे परमेश्वर, आमार प्रारब्ध अनुकूल छिलो ताई आमी
इंद्रियादि सामर्थ्ययुक्त अति दुर्लभ मानव जन्म लाभ करलाम, किंतु तोमार मायाते विच्युत हुए आमी आमार यथार्थ उद्देश्य सार्थ परमार्थई भूले गेलाम, आर सेई भावेई आमार जीवन केटे गेल। हे प्रभु, এই দেহ আমার আর এই দেহের সঙ্গে যুক্ত এরা আমার আপন, এই অহংকার ও মমতারূপ স্নেহের পাশে তুমি জগৎকে বেঁধে রেখেছ। আমি জানি যে তোমরা শুধুমাত্র আমার পুত্র নও, সমগ্র প্রকৃতি ও জীবের প্রভু। ভূতার স্বরূপ রাজাদের বিনাশের জন্য তোমাদের অবতাররূপে আগমন হয়েছে জন্মকালে সুতিকা গৃহে, এই কথাই তো আমাদের বলেছিল। অতএব হে দীনবন্ধু শরণাগত বৎসল, তোমার যে শ্রীপাদপদ্ম ভব ভয় নিবারণকারী, আমি তার শরণাগত হল। মরণশীল শরীরে আত্মবুদ্ধি এবং পরমেশ্বর তোমার প্রতি পুত্রবুদ্ধি সেই ইন্দ্রিয় লালসা পর্যাপ্ত হয়েছে, তার প্রয়োজন নেই। হে প্রভু, তুমি সুতিকা গৃহে নিজের পরিচয় দান করেছিলে, তুমি বলেছিলে জন্মরহিত হয়েও নিজ নির্মিত ধর্ম মর্যাদা রক্ষা নিমিত্ত যোগ মায়া আশ্রয় করে তোমার জন্মগ্রহণ ও শরীর ত্যাগ হয়ে থাকে। তুমি বস্তুত অখণ্ড অনন্ত ও অদ্বিতীয় সত্তা, তোমার যোগমার রহস্য কে জানতে সক্ষম, সকলে তোমার অক্ষয় কীর্তির ই কীর্তন হয়ে থাকে। শ্রী সুখদেব বললেন, হে পরীক্ষিত, শ্রী বসুদেবের কথা সকল শ্রবণ করে যদিও বংশশ্রেষ্ঠ ভগবান শ্রীকৃষ্ণ হাসতে লাগলেন। অতঃপর তিনি বিনয় সহকারে সুমধুর কণ্ঠে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পিতা, আমরা আপনারই সন্তান, আমাদের উপলক্ষ করে আপনি ব্রহ্ম জ্ঞানোপদেশ দান করলেন, তা যুক্তিযুক্ত বলেই আমরা মনে করি। হে পিতা, আপনারা আমি অগ্রজ শ্রী বলরাম দ্বারকাবাসী সকল সম্পূর্ণ বিচারস্বর, সকলেই আপনি যেমন বললেন তেমন ই সকলেই সৌরম্ভরূপ বোধ করাই কর্তব্য। হে পিতা, আত্মা এক ও অদ্বিতীয়, কিন্তু তা স্বয়ং গুণ সকল সৃষ্টি করে থাকে, আর গুণ সকল সৃষ্ট পঞ্চভূতে এক হয়েও বহুরূপে আবির্ভূত হয়, তা স্বপ্রকাশ হয়েও দৃশ্য নিজ স্বরূপ হয়েও এক পৃথক সত্তারূপে নিত্য হয়েও অনিত্য, আর নির্গুণ হয়েও সগুণ রূপে প্রতীত হয়ে থাকে। যেমন ক্ষিতি অপ তেজ মরু বোম এই পঞ্চভূত নিজ কার্য ঘটে, কুণ্ডল আদিতে দৃশ্য আদৃশ্য বড় ছোট বেশি কম এক অনেক রূপে প্রতীত হলেও বাস্তবে সত্তারূপে তা একই থাকে। তেমনভাবে আত্মাতে উপাধি বেদি বোধুত্বে প্রীতিত হয়ে থাকে, আমি তাই যা অন্য সব ও তাই। এই দৃষ্টিতে আপনার কথা ঠিকই। শ্রী সুখদেব বললেন পরীক্ষিতকে, ভগবান শ্রীকৃষ্ণের বাক্য শ্রবণ করে শ্রী বসুদেবের ভেদবুদ্ধি বিনষ্ট হল, তিনি প্রসন্ন চিত্ত মৌন এবং নিষ্ক্রিয়ভাবে রইলেন। হে কুরুশ্রেষ্ঠ, তখন সেই স্থানে সর্বলোক পূজনীয় শ্রী দেবকীও উপস্থিত ছিলেন, তিনি জানতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম মৃত গুরুপুত্রকে জমালয় থেকে ফিরিয়ে এনেছিলেন, ঘটনাটি তাকে আশ্চর্যান্বিত করেছিল। তখন মা শ্রী দেবকীর নিজ মিত্র পুত্রদের কথা মনে পড়ে গেল, যাদের কংসের হাতে প্রাণ দিতে হয়েছিল। ঘটনা মনে পড়তেই তিনি কাতর হয়ে পড়লেন, তার নয়ন অশ্রু বিসর্জন করতে লাগল। তিনি অতি করুণ স্বরে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামকে সম্বোধন করে বলতে লাগলেন। মা দেবকী বললেন, হে লোকাভিরাম বলরাম, তোমার শক্তি বাক্য মাননীত, হে শ্রীকৃষ্ণ, তুমি যজ্ঞেশ্বরদের ঈশ্বর, আমি জানি যে তোমরা দুইজন প্রজাপতিদের ও ঈশ্বর পরম পুরুষ নারায়ণ, আমি সুনিশ্চিতভাবে জানি যে যারা কালক্রমে নিজের ধৈর্য সংযম ও সত্ত্বগুণ হারিয়েছে আর শাস্ত্রে বিধি লঙ্ঘন করে স্বেচ্ছাচারী হয়ে উঠেছে, সেই সকল ভূতার স্বরূপ রাজাদের বিনাশ করবার জন্য আমার গর্ভে তোমাদের আগমন হয়েছিল। হে বিশ্বাত্ম, তোমার বিশ্ব পরম পুরুষ অংশে সৃষ্ট মায়া দ্বারা গুণোত্তরের সৃষ্টি হয়ে থাকে, যার অংশের অংশে জগতের সৃষ্টি স্থিতি লয় হয়ে থাকে। আজ আমি সর্বান্তকরণে তোমার শরণাগত হলাম। আমি শুনেছি যে তোমাদের গুরু শ্রী দাসী পুনি পুত্রের মৃত্যু বহুদিন পূর্বে হয়েছিল, তাকে গুরুদক্ষিণা প্রদানের উদ্দেশ্যে তার অনুনীত নিয়েও কালের প্রেরণায় তোমরা দুইজনে তার পুত্রকে জমালয় থেকে ফিরিয়ে এনেছিলে। তোমরা তো যজ্ঞী স্বরদের ও ঈশ্বর, তাই আজ আমার অভিলাষও পূর্ণ করো। কংস কর্তৃক নিহত আমার পুত্রদের তোমরা আমাদের কাছে এনে দাও, আমি তাদের প্রাণভরে দেখব। শ্রী সুখদেব বললেন, হে প্রিয় পরীক্ষিত, মা শ্রী দেবকীর অভিলাষের কথা শ্রবণ করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম
দুইজনই যোগময় আশ্রয় করে সুতর লোকে প্রবেশ করলেন। জগৎ মাতমা ইষ্টদেব পরম স্বামী শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামকে সুতর লোকে পদার্পণ করতে দেখে দৈত্যরাজ বলির অন্তর তার দর্শন প্রাপ্তি হেতু আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। তিনি তৎক্ষণাৎ নিজ পরিজনদের সঙ্গে নিয়ে আসন থেকে উঠে দাঁড়ালেন আর শ্রী ভগবানের পাদপদ্মে প্রণাম নিবেদন করলেন। অতঃপর দৈত্যরাজ বলি ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামকে শ্রেষ্ঠ আসনে উপবেশন করালেন। আসন দানের পর পাদ প্রক্ষালন করে তিনি সপরিবারে সেই পাদদক মস্তকে ধারণ করালেন। হে পরীক্ষিত, শ্রী ভগবানের পাদদক তো অব্রহ্মা জগৎকে পবিত্র করে থাকে। তারপর দৈত্যরাজ বলি মূল্যবান বস্ত্র অলঙ্কার চন্দন অনুলেপন তাম্বুল অমৃত তুল্য অন্ন পানি দীপ যদি অন্যান্য সামগ্রী সহযোগী তাদের পূজার্চনা করলেন আর পরিবার ধনসম্পদ নিজ দেহ সকলে তাঁর শ্রী পাদপদ্মে সমর্পণ করলেন। হে পরীক্ষিত, দৈত্যরাজ বলি আনন্দাতি সজ্জে শ্রী ভগবানের পাদপদ্ম নিজ বক্ষস্থল ও মস্তকে ধারণ করতে লাগলেন। তিনি বিহল চিত্ত হয়ে পড়েছিলেন, তাঁর নয়ন যুগল প্রেমাশ্রুতে ভরে গেল, অঙ্গে তাঁর তখন পুলক শ্রী হরণ অনুভূত হচ্ছিল। এই অবস্থায় তিনি গদগদ হয়ে শ্রী ভগবানের স্তুতি করতে লাগলেন। দৈত্যরাজ বলি বললেন হে শ্রী বলরাম, আপনি অনন্ত ও সুমহান, শেষাদি বিগ্রহ সকল আপনার অন্তর্ভুক্ত। হে সচিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ, আপনি বিশ্ববিধাতা জ্ঞান ও কর্মযোগদয়ের প্রবর্ত, স্বয়ং আপনি পরম ব্রহ্ম পরম আত্মা, আপনাদের বারবার প্রণাম। ভগবান আপনাদের দর্শন লাভ প্রাণীদের পক্ষে অতি দুর্লভ, তবুও তা আপনাদের কৃপায় সহজলভ্য হয়ে যায়, কারণ আজ আপনারা কৃপা করে আমাদের মতন রজগুণী ও তমগুণী স্বভাবের দৈত্যদেরও দর্শন দান করলেন। হে প্রভু, আমরা ও আমাদের মতন অন্যান্য দৈত্য দানব গন্ধর্ব সিদ্ধ বিদ্যাধর চারণ যক্ষ ও রাক্ষস পিশাচ ভূত প্রমথ নায়ক আদি আপনারা প্রীতিপূর্বক ভজনা করা তো দূরে থাকে, আপনার প্রতি সতত শত্রু ভাবাপন্ন হয়ে থাকে, কিন্তু আপনার শ্রী বিগ্রহ সাক্ষাৎ বেদময় ও বিশুদ্ধ সত্যরূপ, তাই আমাদের মধ্যে অনেক শত্রুভাবে অনেকে ভক্তি ভরে আর কিছু কামনা করে আপনাকে স্মরণ করে অবশেষে সেই পদ লাভ করেছে যা আপনার সমীপে অবস্থানকারী সত্যপরায়ণ দেবাত্মতা দিয়ে লাভ করতে পারেননি। হে যজ্ঞেশ্বরদের ঈশ্বর, আপনার যোগ মায়ার স্বরূপ ও প্রকৃতি শ্রেষ্ঠ যজ্ঞেশ্বরগণ ও জানতে পারেন না, আর আমাদের কথা তো ছেড়েই দিন। অতএব হে প্রভু, কৃপা করুন যাতে আমার চিত্তবৃত্তি আপনার সেই শ্রী পাদপদ্মে নিত্যযুক্ত হয় যা নিরাসক্ত পরম হংসগণ সতত অন্বেষণ করে থাকেন। আমি সেই শ্রী পাদপদ্মে আশ্রয় লাভ করি যেন এই গৃহশক্তির অন্ধকূপ থেকে মুক্তি লাভ করি। হে প্রভু, জগতের একমাত্র আশ্রয়স্বরূপ আপনার শ্রী পাদপদ্মে শরণাগত হয়ে আমি শান্ত হইতে চাই আর একাকী বিচরণ করতে চাই। যদি সঙ্গলাভ প্রয়োজন হয় তাহলে যেন শুধুমাত্র সাধু সঙ্গ লাভ করি। হে প্রভু, আপনি বিশ্ব চরাচরে নিমায়ক ও প্রভু, আদেশ করুন আর আমাদের সর্বপাপ হরণ করুন, কারণ যে শ্রদ্ধা সহকারে আপনার আদেশ পালন করে সে অবশ্যই বিধি নিষেধাত্মক কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন দৈত্যরা স্বয়ম্ভূ মন্ডন্তরে প্রজাপতি মরীচির পত্নী উর্ণার গর্ভে ছয়টি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন, তারা সকলেই দেবতা ছিলেন। শ্রী ব্রহ্মা নিজ কন্যাকে উপভোগ করতে উদ্যত দেখে তারা উপহাস করেছিলেন। এই উপহাসজনক অপরাধে শ্রী ব্রহ্মা তাদের অভিশাপ দিয়েছিলেন, সেই অভিশাপে তারা অসুর জনিতে হিরণ্যকশিপুর পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। যোগ মায়া তাদের শ্রী দেবকীর গর্ভে সংজ্ঞাপন করেছিলেন, তারা জন্মগ্রহণ করতে কংস কর্তৃক নিহত হয়েছিলেন। হে দৈত্যরাজ, শ্রী দেবকী মাতা সেই সন্তানদের জন্য শোকাতুর হয়েছেন, সেই সন্তানেরা এখন তোমার নিকটে ই অবস্থান করেছে, মাতার শোক নিবারণ উদ্দেশ্যে আমাদের এখানে আগমন হয়েছে, আমরা তাদের এখান থেকে নিয়ে যাব, অতঃপর তারা অভিশাপ মুক্ত হবেন ও দেবলোকে গমন করবেন। তারা হলেন স্মর উগুপ্তিক পরিবঙ্গ পতঙ্গ ক্ষুদ্রভ্রত এবং ঘৃণী, আমার প্রভাবে তারা সদ্গতি লাভ করবেন। হে পরীক্ষিত, অতঃপর ভগবান শ্রীকৃষ্ণ চুপ করে গেলেন। দৈত্যরাজ বলি তার পূজার্চনা করলেন, তারপর বালকদের সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম দ্বারকায় প্রত্যাগমন করলেন আর মাতা দেবকীকে তার পুত্রদের সমর্পণ করলেন।
সেই বালকদের প্রত্যক্ষ করে দেবকীর হৃদয়ে বাৎসল্য প্রেমের জোয়ার এলো। তাঁর স্তনদুগ্ধ করণ হতে লাগলো। তিনি বালকদের বারবার তুলে নিয়ে আলিঙ্গন করলেন ও মস্তক আঘ্রাণ নিলেন। পুত্র সকলের স্পর্শ ও সান্নিধ্য লাভ করে আনন্দে পরিপূর্ণ হয়ে মাতা দেবকী তাঁদের স্তন্যপান করালেন। তিনি সৃষ্টিচক্র পরিচালক বিষ্ণু ভগবানের মায়াতে বিমোহিত হয়েছিলেন। হে পরীক্ষিত, শ্রী দেবকীর স্তন দুগ্ধ যেন সাক্ষাৎ অমৃত, তা হবে নাই বা কেন? তা যে পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পান করেছিলেন, বালকগণ সেই দুগ্ধই পান করলেন। সেই দুগ্ধ পান এবং ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গস্পর্শ লাভ হেতু তারা আত্মজ্ঞান লাভ করলেন। অতঃপর তারা ভগবান শ্রীকৃষ্ণ, মাতা দেবকী, পিতা বসুদেব এবং শ্রী বলরামকে প্রণাম করলেন এবং সকলের উপস্থিতিতে দেবলোকে গমন করলেন। হে পরীক্ষিত, দেবী দেবকী আশ্চর্য হয়ে গেলেন এই দেখে যে মৃত বালকগণ ফিরে এলো, আবার চলেও গেল। তিনি এই ঘটনাকে শ্রীকৃষ্ণ কর্তৃক চরিতলীলা কৌশল ই মনে করলেন। পরীক্ষিত বললেন, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পরম আত্মা, অনন্ত তার শক্তি, তাঁর এইরূপ আরও অনন্ত অদ্ভুত পরাক্রম আছে। শ্রী সুতজি বললেন, সৌনকাদি ঋষিগণ ভগবান শ্রীকৃষ্ণের কীর্তি সকল অমর ও অমৃত সম, তার চরিত্র জগতের সমস্ত পাপ ও সন্তাপ নিবারণকারী, তার ভক্তজনে কর্ণ কুহরে আনন্দ সুধা বর্ষণকারী ব্যাসনন্দন ভগবান শ্রী সুখদেব স্বয়ং এর বর্ণনা করেছেন। এই পুণ্যকথা শ্রবণ কীর্তনাদির চিত্তবৃত্তি সম্পূর্ণরূপে শ্রী ভগবানের যুক্ত হয় এবং সে পরম কল্যাণস্বরূপ নিত্যধাম লাভ করে। শ্রী মন্মর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণে দশম উত্তরার্ধ স্কন্ধের মৃত অগ্রজ আনয়ন নামক 85তম অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত হল। ওম নম ভগবতে বাসুদেবায়। ষোড়শীতম অধ্যায়, সুভদ্রা হরণ এবং শ্রী ভগবানের একসঙ্গে মিথিলায় রাজা জনকের এবং শ্রুতদেব ব্রাহ্মণের গৃহে গমন। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, আমার পিতামহ অর্জুন ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের ভগিনীও আমার পিতামহী শ্রী সুভদ্রাকে কেমনভাবে বিবাহ করেছিলেন আমি তা জানতে উৎসুক। শ্রী সুখদেব বললেন পরীক্ষিতকে, একবার মহাশক্তিধর অর্জুন তীর্থ ভ্রমণকালে প্রভাস ক্ষেত্রে উপস্থিত হয়েছিলেন। সেইখানে উপনীত হয়ে তিনি জানতে পারলেন যে শ্রী বলরাম তার মাতুল পুত্রী সুভদ্রার বিবাহ দুর্যোধনের সঙ্গে দিতে ইচ্ছুক। যদিও এই প্রস্তাবে শ্রী বসুদেব ও শ্রীকৃষ্ণের মত নেই, এইবার অর্জুনের মনে সুভদ্রাকে লাভ করবার জন্য কামনা জেগে উঠল। তিনি ত্রিদণ্ডী বৈষ্ণব বেশ ধারণ করে দ্বারকায় উপনীত হলেন। সুভদ্রাকে লাভ করবার জন্য অর্জুন দ্বারকায় বর্ষাকালে 4 মাস কাল অবস্থান করলেন। পূর্ববাসীগণ শ্রী বলরাম দ্বারা তিনি অতি সম্মানিত অতিথিরূপে স্বীকৃতি লাভ করলেন। কেউ জানতেও পারল না যে তিনি আসলে অর্জুন। একদিন শ্রী বলরাম অতিথিরূপে তাঁকে নিমন্ত্রণ করে গৃহে নিয়ে এলেন। ত্রিদণ্ডী বেশধারী অর্জুনকে শ্রী বলরাম অতি শ্রদ্ধা সহকারে আহার্য নিবেদন করলেন আর অর্জুনও তা প্রেম প্রীতি সহকারে গ্রহণ করলেন। অর্জুন আহারকালে সেইখানে বিবাহযোগ্য পরমা সুন্দরী সুভদ্রাকে দেখলেন। তাঁর সৌন্দর্য অতি বড়, বীরকেও আকর্ষণ করবার ক্ষমতা রাখত। উৎফুল্ল লোচন অর্জুনের মন সুভদ্রাকে লাভ করবার আকাঙ্ক্ষায় ক্ষুব্ধ হল। তিনি তাঁকে ভার্যারূপে লাভ করবার সংকল্প নিলেন। হে পরীক্ষিত, তোমার পিতামহ অর্জুন ও দেখতে খুবই সুন্দর ছিল। তাঁর দেহগঠন আচরণ রমণী কুলে চিত্ত স্পর্শ করত। এক জনেরই সুভদ্রা তাকে পতিরূপে বরণ করে নিয়েছিলেন। স্মিত হাস্যে বক্র দৃষ্টিতে তিনি অর্জুনকে দেখতে লাগলেন। তাঁর মন প্রাণ তাতেই সমর্পিত হয়েছিল। এইবার অর্জুনকে সুভদ্রা লাভ চিন্তা উত্তক্ত করতে লাগল। তিনি সুভদ্রাকে হরণ করবার সুযোগে অপেক্ষায় রইল। সুভদ্রা লাভ করবার কামনা তাকে ব্যাকুল চিত্ত করে তুলল, মন অশান্ত হল। একবার শ্রী সুভদ্রা দেব দর্শন উপলক্ষে রথে আরোহণ করে দ্বারকা দুর্গের বাইরে এলেন। তখন মহারথী অর্জুন পিতা মাতা বসুদেব দেবকী ও ভগবান শ্রীকৃষ্ণের অনুমতিক্রমে সুভদ্রাকে হরণ করলেন। রথারোহণ করে মহাবীর অর্জুন ধনুক তুলে নিলেন ও বাধাদানকারী সৈনিকদের বিতাড়িত করলেন। সুভদ্রার সহযোদ উচ্চস্বরে আর্তনাদ করতে লাগল। সিংহ যেমন নিজের শিকার হরণ করে তেমনভাবে অর্জুন সুভদ্রাকে হরণ করল। ঘটনা শ্রী বলরামকে উত্তেজিত করল। তিনি পূর্ণিমার সমুদ্র সম ক্ষুব্ধ হয়ে উঠলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ও অন্যান্য সুহৃদগণ
তার পদযুগল ধারণা করি তাকে প্রসন্ন করলেন। অবশেষে তিনি শান্ত হলেন। অতঃপর শ্রী বলরাম প্রসন্ন হয়ে নব দম্পতি সমজন্য যৌতুক রূপে প্রভূত ধন সম্পদ সামগ্রী গজ রথ অশ্ব ও দাসদাসী পাঠিয়ে দিলেন। শ্রী সুখদেব বললেন পরীক্ষিতকে, বিদেহ দেশের রাজধানী মিথিলায় সূত্রদেব নামে এক ব্রাহ্মণ বাস করতেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একান্ত ভক্তি স্থাপন করে সেই জ্ঞানী ভক্ত পূর্ণ মনোরথ পরম শান্ত ও বিষয় অনাসক্ত হয়ে থাকতেন। গৃহস্থাশ্রমে বাস করেও তিনি কোনোরকম উদ্যম না করে যদৃচ্ছা লব্ধ বস্তু দ্বারা জীবনযাত্রা নির্বাহ করতেন। দৈবক্রমে জীবনযাত্রা নির্বাহের জন্য প্রয়োজনীয় অন্নাদি বস্তু তিনি পেয়ে যেতেন, বেশি কখনো পেতেন না, তাতে তিনি সন্তুষ্ট থাকতেন আর নিজ বর্ণাশ্রম অনুসারে ধর্ম পালনে তৎপর থাকতেন। পরীক্ষিত বললেন, সেই দেশের নৃপতি ব্রাহ্মণের মতন ভক্তিমান ছিল। জনক বংশীয় রাজার নাম ছিল বহুলাস্য। তার মধ্যে বিন্দু মাত্র ও অহংকার ছিল না। শ্রুতদেব ও বহুলাস্য দুইজনেই শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত ছিলেন। একদিন প্রসন্ন ভগবান শ্রীকৃষ্ণ সারথি দারুককে রথ আনতে বললেন। অতঃপর রথারোহণ করে তিনি দ্বারকা থেকে বিদেহ দেশ অভিমুখে গমন করলেন। শ্রী ভগবানের সঙ্গে নারদ বামদেব অত্রি বেদব্যাস পরশুরাম অসিত আরুণি আমি সুখদেব বৃহস্পতি কর্ণ মৈত্রেয় চবন আদি ঋষিগণও ছিলেন। পরীক্ষিত বললেন, গমনকালে পথমধ্যে স্থানে স্থানে তাঁরা পুরবাসীগণ দ্বারা পূজিত হচ্ছিলেন। পূজার্চনায় রত ভক্ত বৃন্দশ্রী ভগবানকে দেখে মনে করেছিলেন যেন গ্রহ সকল সহিত সাক্ষাৎ সূর্যোদয় হয়েছে। পরীক্ষিত বললেন, যাত্রা পথে আনর্ত দ্বন্দ্ব পুরু জাঞ্জল কঙ্ক মৎস্য পাঞ্চাল কুন্তি মধু কেকয় কোশল অর্ণ আদি বহুদেশের নরনারীগণ নিজ নয়নপথে ভগবান শ্রীকৃষ্ণের উদার হাস্য ও স্নিগ্ধ প্রেম দৃষ্টিযুক্ত কটাক্ষ পাক্ষ যুক্ত বদনমালের মকরন্দ সুধা পান করছিলেন। ত্রিলোকের গুরু ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করে তাদের অজ্ঞান দৃষ্টির বিনাশ হয়েছিল। দর্শনকারী ভক্তদের শ্রী ভগবান নিজ দৃষ্টি দ্বারা পরম কল্যাণ ও তত্ত্বজ্ঞান প্রদান করে যাচ্ছিলেন। পথে নানা স্থানে মানব ও দেবতা সকল শ্রী ভগবানের সেই অক্ষর লীলাকীর্তন করেছিল, যা দিক সকলকে উজ্জ্বল করে আরও সমস্ত অশুভকে বিনাশ করে এইভাবে ধীরে ধীরে শ্রী ভগবান বিদেহ নগরে উপনীত হলেন। পরীক্ষিত বললেন, ভগবান শ্রীকৃষ্ণের শুভাগমন সমাচার নাগরিক ও গ্রামবাসী সকলকে সীমাহীন আনন্দ দিল। তারা সকলে হাতে পূজা সামগ্রী সকল নিয়ে তাকে অভ্যর্থনা করতে এগিয়ে এলেন। ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করে তাঁদের হৃদয় কমল ও নয়ন কমল আনন্দে ও প্রেমাতি সজ্জে প্রস্ফুটিত হল। তারা শ্রী ভগবানকে দর্শন করল আর দর্শন করল সেই মুনিদের, যাদের কেবল নামই এতদিন শুনেছিল। জোর হস্তে অবনত মস্তকে তারা সকলকে প্রণাম নিবেদন করল। মিথিলাধিপতি বহুলাস্য এবং শ্রুতদেব জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণ তাদের উপর অনুগ্রহ করবার জন্য পদার্পণ করেছেন। এই জ্ঞানে তার শ্রী পাদপদ্মে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। অতঃপর বহুলাস্য ও শ্রুতদেব দুইজনই একসঙ্গে জোড় হস্তে মুনি সকল সহ ভগবান শ্রীকৃষ্ণকে আতিথ্য গ্রহণ করতে নিমন্ত্রণ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ দুইজনকে তুষ্ট করবার জন্য একই সময়ে দুইজনে গৃহে পৃথক পৃথক রূপে পদার্পণ করলেন। পদার্পণকালে তার অন্যত্র গমনের কথা অতি তৃতীয় জানতেও পারলেন না। বিদেহরাজ বহুলাস্য পরম মনস্যী ছিলেন। তিনি দেখলেন যে দুষ্ট দুরাচারী ব্যক্তিদের অগম্য ভগবান শ্রীকৃষ্ণ ও মুনি ঋষিগণ তাঁর গৃহে পদার্পণ করেছেন। তিনি উত্তম আসনে আনিয়ে তাতে ভগবান শ্রীকৃষ্ণ ও মুনি ঋষিগণকে বসালেন। বহুলাস্যের তখন অতি বিচিত্র দশা। তার হৃদয়ে ছিল পরিপূর্ণ প্রেম ভক্তি, নয়ন অশ্রুসিক্ত। তিনি পরম পূজ্য অতিথিদের শ্রী পাদপদ্মে প্রণাম নিবেদন করিয়ে তাদের পাদ প্রক্ষালন করলেন আর সেই পরম পবিত্র পাদুদব সবান্ধবে মস্তকে ধারণ করলেন। অতঃপর তিনি শ্রী ভগবান আর ভগবান স্বরূপ মুনি ঋষিগণে গন্ধ পুষ্পমাল্য বস্ত্র অলঙ্কার ধূপ দীপ অর্ঘ ধেনু বৃষ আদি সমর্পণ করে পূজার্চনা করলেন। যখন অতিথিগণ সেবায় পরিতৃপ্ত হলেন তখন রাজা বহুলাস্য ভগবান শ্রীকৃষ্ণের চরণযুগল ত্রুড়ে ধারণ করে পদসেবা করলেন আর অতি মধুর বাণী সহযোগিতার স্তুতি করতে লাগলেন। রাজা বহুলাস্য বললেন, হে প্রভু,
सब प्रकाश अपनी सर्वभूतेर आत्मा ओ साक्षी आम्रा प्रतिनियत अपना श्री पादपद्मे शरण मनन करी थाकि ताई आपनी आमादेर दर्शन दान करे कृतार्थ करेछेन। भगवान आपनी बोले थाकेन जे आपनार अनन्य प्रेम भक्ति आपनार निज स्वरूप श्री बलराम अर्धांगिनी श्री लक्ष्मी देवी एवं पुत्र ब्रह्मा थेकेओ बेशि प्रिय आज से कथा सत्य प्रमाण करवार निमित्त आमादेर दर्शन दिएछेन। एमन आर कि आछे जे आपनार एमन दयाल स्वभावेर ओ प्रेमे परवशकतार कथा जेनेओ आपनार श्री पादपद्म त्याग करबे। हे प्रभु जगतेर वस्तु सकल एवं सारी राधिरो आश्रय त्यागकारी विरागी मुनिदेर तो आपनी स्वयं स्वेच्छाय तादेर अधीन हये थाकेन। आपनी जदु वंशे अवतार रूपे जन्मग्रहण करे जन्म मृत्यु चक्रे पतित मानवदेर मुक्ति प्रदान हेतु जगते एमन विशुद्ध जश विस्तार करेछेन जा त्रिलोकेर पाप ओ संतापके दूर करते सक्षम। हे प्रभु आपनी अचिंत अनंत ऐश्वर्य एवं माधुर्य निधि आपनी सकले चित्त आकर्षण करि बोले सच्चिदानंद स्वरूप परम ब्रह्म ओ आपनार अनंत ज्ञान परम शांति विस्तार करवार निमित्त आपनी नारायण ऋषि रूपे तपस्या करछेन। आमी आपनाके प्रणाम करि हे सर्वव्यापी अनंत आपनी किचुकाल मुनि ऋषिदेर संगे आमादेर काछे बसबास करुन आर आपनार पदरज द्वारा निमि वंशके पवित्र करुन। हे परीक्षित सकले जीवनदाता भगवान श्रीकृष्ण राजा बहुलाशेर एई प्रार्थना स्वीकार करे मिथिलाबासी जनकेर कल्याण निमित्त सेई स्थाने किचुकाल अवस्थान करलेन। प्रिय परीक्षित बोललेन जेमन राजा बहुलाश भगवान श्रीकृष्ण एवं मुनि ऋषिगणके पदार्पण करते देखे आनंदित हये गेछिलेन तेमन भावी एक ही समय श्रुतदेव ब्राह्मण और भगवान श्रीकृष्ण और मुनि ऋषि निज गृहे समागत देखे आनंद विहल हो गेलें। तिनी तादेर प्रणाम निवेदन करे आनंदे आतिशज्जे नृत्य करते लागले। श्रुतदेव मधुर काष्ठासन और कुशासने भगवान श्रीकृष्ण और मुनिदेर उपवेशन करालें। अतःपर तिनी तादेर स्वागत वंदना करे निज पत्नी सहयोगे सकले पाद प्रक्षालन करे दिलें। परीक्षित बोलें महा सौभाग्यशाली श्रुतदेव श्री भगवान एवं मुनिदेव पदयोग द्वारा निज गृह ओ परिवार बर्गके सिंचन करे दिले तार सकल मनोरथ पूर्ण हये गियेछिलो। तिनी आनंदाति सज्जे मग्न हयेछिले। तदनन्तर तिनी फल गन्ध अगुरु उरिषि नामक तृणमूल सुबासित निर्मल ओ मधुर बाड़ी सुगन्धयुक्त मृत्तिका तुलसी कुश कमल आदि सहजलभ्य पूजा सामग्री एवं सत्यगुण बृद्धिकारी अन्न निवेदन द्वारा सकले सेवा पूजा करल। तक श्री श्रुतिदेव चिंता करछेन आमी तो अभागा गृहस्थाश्रमेर अंधकूपे पड़ियाछि आर श्रीकृष्ण भगवान ओ तार निवासस्थान ऋषि मुनिदेव पदरस्थ समस्त तीर्थके महातीर्थे रूपान्तरित करे आमार तादेर संगलाभ केमन करे सम्भव हलो। अतिथिगण प्रसन्न हये जखन उपवेशन करलेन तखन श्रुतिदेव निज भार्या पुत्र ओ अन्यान्य परिजनदेर संगे तादेर सेवा निमित्त उपस्थित हलेन। तिनि भगवान श्रीकृष्णेर श्री पादपद्म स्पर्श करे बोलते लागलेन। श्रुतिदेव बोललेन हे प्रभु आपनी ब्यक्ता भक्त प्रकृतिर ओ जीवेर अतीत परम आत्मा पुरुषोत्तम जगदीश्वर स्वयं आपनी एई जे प्रथमबार आमाके दर्शन दिलेन ता नय आपनी निज शक्ति प्रयोग करे जखन जगत सृष्टि करेछिलेन तखनई तो आपनी अंतर्यामी रूपे सकलेर संगे मिलित हयेछिलेन। जेमन निद्रित ब्यक्ति स्वप्नावस्थाय अविद्या हेतु मने मने स्वप्नेर जगत सृष्टि करे आर निजेई सेइखाने उपस्थित हई अनेक रूपे विभिन्न कर्मे सम्पादनकारी रूपे प्रतीत हये थाके तेमन भावेई आपनी निजेई निज माया द्वारा निजेर भितर थेकेई जगत रचना करेछेन आर निजे तार मध्ये प्रवेश करे बहुरूपे प्रकाशित होच्छेन। जारा आपनार लीलाकथा श्रवण कीर्तने ओ आपनार श्री विग्रहेर अर्चना ओ वंदनाय नित्यजुक्त थाकेन तारा तो निमित्त चित्त हये जान आर तादेर अंतरे आपनार आविर्भाव घटे। जादेर चित्त ऐहिक ओ पारलौकिक कर्मबासनाय विक्षिप्त थाके तादेर अंतरे विराजमान थेकेओ आपनी तादेर धराछोंयार बाइरे थाकेन किन्तु जारा आपनार गुणकीर्तन द्वारा निज अंतःकरण सद्गुण सम्पन्न करेछेन तादेर चित्तवृत्ति द्वारा ग्राह्य ना हयेओ आपनी तादेर अति निकटे अवस्थान करेन। हे प्रभु आपनी तत्त्वज्ञ ज्ञानीदेर निकट आत्मारूपे विराजमान थाकेन आर देहादिते आत्मभाव जारा राखेन तादेर आपनी अनात्मा लाभकारी मृत्युरूपे विराज करेन। आपनी महतत्त्व आदि कार्य
ও প্রকৃতিরূপ কারণে নিমায়ক ও শাসক। আপনার মায়া আপনার দৃষ্টিকে আবৃত করে না, অন্যদের দৃষ্টিকে আবৃত করে আমি আপনাকে প্রণাম করি। হে প্রভু, আমরা হলাম সেবক, আদেশ করুন আমাদের, আমরা আমাদের কি সেবা করব। যতক্ষণ পর্যন্ত জীব আপনার দর্শন লাভ করে না, সে ক্লেশভোগ করতেই থাকে, আপনার দর্শনে সমস্ত ক্লেশের পরিসমাপ্তি হয়। শ্রী সুখদেব বললেন পরীক্ষিতকে, শরণাগত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ শ্রুতদেবের প্রার্থনা শুনে নিজে তার হস্ত ধারণ করে মৃদু হাস্যে বললেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রিয় শ্রুতদেব, অনুগ্রহ করবার নিমিত্তই এই সকল মুনি ঋষিদের এইখানে আগমন হয়েছে। এরা শ্রী পাদপদ্মে রজ বিতরণ করে জনগণের ও ত্রিলোকের মঙ্গলার্থে আমার সঙ্গে পরিভ্রমণ করেছেন। দেবতা পূর্ণক্ষেত্র তীর্থাদির দর্শন স্পর্শ অর্চন আদির দ্বারা বহুদিনে পবিত্রতা অর্জিত হয়, কিন্তু মহাপুরুষগণের দৃষ্টির দ্বারা মুহূর্ততা সাধিত হয়ে থাকে। বস্তুত দেবতাদের পবিত্রতা প্রদান করবার শক্তিও মহাপুরুষদের কৃপার দ্বারাই লাভ হয়ে থাকে। হে শ্রুতদেব, জগতে ব্রাহ্মণ জন্মই প্রাণীদেহের শ্রেষ্ঠ জন্ম, আর তা যদি তপস্যা বিদ্যা সন্তোষ আর আমার উপাসনা আমার ভক্তিতে যুক্ত থাকে তাহলে তো কিছু বলারই অপেক্ষা রাখে না। আমার নিজ চতুর্ভুজ রূপে থেকেও ব্রাহ্মণ আমার বেশি প্রিয়, কারণ ব্রাহ্মণ সর্ববেদময় আর আমিও সর্বদেবময়। অজ্ঞান মানব এই কথা না জেনে কেবল বিগ্রহাদিতেই পূজ্য বুদ্ধি ধারণ করে, আর মৎস্বরূপ ব্রাহ্মণদের যা বস্তু নিজেরই আত্মা গুণের মধ্যেও দোষ সৃষ্টি স্থাপন করে তাদের তিরস্কার করে। ব্রাহ্মণ আমার সাক্ষাৎকার করেও চিত্তে এই দৃঢ় সংকল্প ধারণ করি যে এই বিশ্ব চরাচর ও তার সঙ্গে যুক্ত সমস্ত কিছুই এবং তার কারণ প্রকৃতি মহত্তত্ত্বাদি সকল আত্মস্বরূপ ভগবানেরই স্বরূপ। অতএব হে শ্রুতিদেব, আমার স্বরূপ মনে করে তুমি এই ব্রহ্মর্ষিদের পরম শ্রদ্ধা সহকারে পূজার্চনা করো, তা করলে আমার পূজা এমনিতেই হয়ে যাবে। তা না হলে অত্যন্ত মূল্যবান সামগ্রী দ্বারা বস্তুত আমার পূজা হয় না। শ্রী সুখদেব বললেন পরীক্ষিতকে, ভগবান শ্রীকৃষ্ণের এইরূপ আদেশ পেয়ে শ্রুতিদেব ভগবান শ্রীকৃষ্ণ এবং সেই ব্রহ্মর্ষিদের একাত্মাভাবে আরাধনা করলেন আর তাদের কৃপায় ভগবত স্বরূপ লাভ করলেন। রাজা বহুলাশ্বের ও অনুরূপ গতি হল। প্রিয় পরীক্ষিত, ভক্ত যেমনভাবে ভাবিত হয়ে ভগবানকে ভক্তি করেন তেমনভাবে ভগবান ও ভক্তদের ভক্তি করে থাকে। ভক্তদ্বয়কে প্রশ্ন করবার নিমিত্ত মুনিগণ সহ ভগবান কিছুকাল মিথিলায় থেকে তাঁদের সজ্জনা দৃষ্টি ধর্মপদেশ দান করে দ্বারকা প্রত্যাগমন করলেন। শ্রী মন্মর্ষি বেদবেশ প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণে দশম উত্তরার্ধ স্কন্ধে শ্রুতদেব অনুগ্রহ নাম ষড়শীতিতম অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত হল। ওম নমো ভগবতে বাসুদেবায়। সপ্তাশীতিতম অধ্যায় বেদ স্তুতি। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, ভগবান, ব্রহ্ম তো কার্য এবং কারণ দুইয়েরই অতীত, সত্য রজতম এই ত্রিগুণ তাতে আদৌ নেই, মন ও বাণী দ্বারা ইঙ্গিতেই দ্বারা তা নির্দেশ করা যায় না। অন্যদিকে শ্রুতি সকলের বিষয় তো গুণই, তা যে বিষয়ের বর্ণনা করে তার গুণ জাতি ক্রিয়া আদির নির্দেশ ইতো করে থাকে। এই অবস্থায় শ্রুতি সকল নির্গুণ ব্রহ্মের প্রতিপাদন কেমনভাবে করে থাকে, কারণ নির্গুণ বস্তুর স্বরূপ তো তার আয়ত্তের বাইরে। শ্রী সুখদেব বললেন পরীক্ষিতকে, শ্রী ভগবান সর্বশক্তিমান ও সর্বগুণ নিধি, শ্রুতি সমূহে স্পষ্টভাবে সগুণেরই কীর্তন দেখা যায়, কিন্তু একটু ভেবে দেখলে বোঝা যায় যে তাঁর দ্বারা বস্তুত নির্গুণকেই লক্ষ্য করা হয়েছে। বিচার বুদ্ধি প্রয়োগের জন্য শ্রী ভগবান জীবের মধ্যে বুদ্ধি ইন্দ্রিয় মন ও প্রাণ আরোপ করে দিয়েছেন, যাতে তাঁর দ্বারা ধর্ম অর্থ কাম ও মোক্ষ লাভ করা সম্ভব হয়। প্রাণ জীবন রক্ষা হেতু প্রয়োজন, শ্রবণাদি ইন্দ্রিয় সকল শব্দ ব্রহ্ম ধারণের জন্য প্রয়োজন, মন প্রয়োজন স্মরণ মনন করবার জন্য, আর বুদ্ধির প্রয়োজন হল ভাবনা চিন্তার মাধ্যমে ক্রমশ নির্গুণ তত্ত্বে স্থিতি লাভ করার। অতএব শ্রুতি সকল সগুণে প্রতিপাদন করলেও তার লক্ষ্য বস্তু হল নির্গুণ তত্ত্ব, ব্রহ্ম প্রতিপাদক উপনিষদ সমূহের ও এই হল বাস্তব স্বরূপ। আমাদের পূর্ববর্তী সনকাদি ঋষিগণ আত্মপ্রত্যয় দ্বারা তা হৃদয়ে ধারণ করেছিলেন। এই তত্ত্বকে শ্রদ্ধা সহকারে ধারণ করলে
বন্ধুদের কারণ উপাধি আত্মনুভাব থেকে মুক্তিলাভ হয়ে থাকে, যা পরম কল্যাণকর পরম পদ অর্থাৎ ব্রহ্মপদ প্রদান করো। এই প্রসঙ্গে আমি তোমাকে দেবর্ষী নারদ ও ঋষি শ্রেষ্ঠ নারায়ণের সংবাদ জানাব। এই কল্যাণকারী সংবাদ স্বয়ং শ্রী নারায়ণের কথা উল্লেখিত হয়েছে। একবার শ্রী ভগবানের প্রিয় ভক্ত দেবর্ষী নারদ বিভিন্ন লোক বিচরণ করতে করতে সনাতন ঋষি ভগবান নারায়ণের দর্শন করবার নিমিত্ত বুদ্রিক আশ্রমে উপনীত হন। ভগবান নারায়ণ মানব অভ্যুদ্ধ লৌকিক কল্যাণ এবং পরম নিঃস্র শ্রেয় ভগবত স্বরূপ অথবা মুখ্য লাভ হেতু এই ভূমিতে কল্পারম্ভ থেকেই ধর্ম জ্ঞান ও সংযম সহকারে মহান তপস্যায় নিত্যযুক্ত আছেন। পরীক্ষিত বললেন, এক সময় তিনি কলাপ গ্রামবাসী সিদ্ধ ঋষিদের মধ্যে উপবিষ্ট ছিল। তখন শ্রী নারদ তাকে প্রণাম নিবেদন করিয়ে যে প্রশ্ন করেছিলেন সেই একই প্রশ্ন তুমি আমাকে করেছ। ভগবান নারায়ণ সেই ঋষিদের সমক্ষে শ্রী নারদকে তার প্রশ্নের উত্তর প্রদানকালে প্রাচীন জনক লোকবাসীদের নিজেদের মধ্যে বেদের তুলনামূলক তাৎপর্য এবং ব্রহ্মস্বরূপ সম্বন্ধে বিচার করবার সময় যা বলা হয়েছিল তাই বলেছিল। ভগবান নারায়ণ বললেন, হে শ্রী নারদ, প্রাচীনকালের ঘটনা, একবার জনলোকে সেইখানে নিবাসকারী ব্রহ্মার মানসপুত্র নৈষ্ঠিক ব্রহ্মচারী সনক সনন্দন সনাতন আদি পরমহর্ষি দেব ব্রহ্মপুত্র ব্রহ্ম বিষয়ক বিচার বা প্রবচন হয়েছিল। তখন তুমি আমার শ্বেত দীপাদি অতি অনিরুদ্ধ মূর্তি দর্শন নিমিত্ত শ্বেতদ্বীপ গিয়েছিল। ব্রহ্ম বিষয় অতি সুন্দর সেই আলোচনা প্রসঙ্গে শ্রুতি সকল মৌন হয়ে গিয়েছিল। স্পষ্টভাবে বর্ণনা করতে না পেরে নির্দেশের মাধ্যমে উপস্থাপিত করি তাতেই যেন ধ্যানস্থ হয়ে গিয়েছিল। সেই ব্রহ্মসূত্রেও এই প্রশ্নই করা হয়েছিল যা তুমি আমাকে জিজ্ঞাসা করেছ। সনক, সনন্দন, সনাতন ও সনৎকুমার এই চার ভাই শাস্ত্রীয় জ্ঞানে তপস্যায় ও শীলভাবে সমতুল্য, তাঁদের দৃষ্টিতে শত্রু মিত্র এবং উদাসীনের মধ্যে প্রভেদ নেই। তবুও তাঁরা তাঁদের মধ্যে থেকে একজনকে সনন্দকে বক্তা করে অন্যান্যরা শ্রোতারূপে বসে পড়েছিলেন। শ্রী নন্দন বললেন, যেমন প্রাতকালে নিদ্রিত সম্রাটকে সুপ্তেথিত করবার নিমিত্ত তাঁর আশ্রিত বন্দীজন তাঁর নিকটে গমন করি তার পরাক্রম ও কীর্তি সকল কীর্তন হয়ে করে থাকে, তেমনভাবেই পরম আত্মা তার সৃষ্ট সম্পূর্ণ জগৎকে নিজের মধ্যে লীন করে নিয়ে নিজ নিশক্তি সহ নিদ্রিত থাকাকালে প্রলয় আনতে শ্রুতিগণ তাঁকে তার প্রতিপাদনকারী বচন সকল দ্বারা এই রূপে সুপ্তথিত করে থাকেন। শ্রুতি সকল বললেন, হে অজিত, আপনি সর্বশ্রেষ্ঠ, আপনাকে কেউ জয় করতে পারে না, আপনার জয় হোক হে প্রভু, আপনি নিজ রূপেই সমস্ত ঐশ্বর্য প্রাপ্ত হয়েছেন, তাই বিশ্ব চরাচরে প্রাণীদের বিমোহনকারী এই মায়ার বিনাশ করুন হে প্রভু। এই ত্রিগুণধারী অবিদ্যা মায়ার গুণরূপে ভাসিত দোষের প্রভাবে জীবের আনন্দময় সহজ স্বরূপ আচ্ছাদিত হয়ে আছে। জগতে যত সাধনা জ্ঞান ক্রিয়াদি সামর্থ্য বর্তমান সেই সকলকে আপনি প্রারব্ধ করেন, তাই আপনি নিবৃত্ত না করলেও এই মায়া নিবৃত্ত হয় না। এই সম্বন্ধে তো আমরা শ্রুতি সকলই প্রণাম, যদিও আপনার স্বরূপ বর্ণনা করতে আমরা অসমর্থ, কিন্তু আপনি যখন কখনো নিজ মায়া দ্বারা জগৎ সৃষ্টি করে সগুণ হয়ে যান অথবা তার নিষেধ করে স্বরূপ পরিস্থিত লীলা করেন অথবা নিজ সচিদানন্দ শ্রী বিগ্রহ প্রকাশ করে লীলা করেন, তখন আমরা আপনার যত সামান্য বর্ণনা করতে সমর্থ হই। এই সত্য তথ্য সত্য যে আমরা ইন্দ্র বরুণ আদি দেবতাদের বর্ণনা করি, কিন্তু আমাদের শ্রুতিদের সমস্ত মন্ত্র অথবা সকল মন্ত্র দ্রষ্টা ঋষি প্রীতির সময় এই জগৎকে ব্রহ্মস্বরূপই মনে করে থাকে। কারণ যখন জগতে অস্তিত্ব থাকে না তখনও আপনি বর্তমান থাকেন, যেমন ঘটাদি বিকার সকল মৃত্তিকা থেকে উৎপন্ন হন আর পরে তাতেই লীন হয়ে যায়, তেমনভাবেই জগতের সৃষ্টি ও প্রলয়ের বিনাশ আপনার মধ্যেই হয়ে থাকে। প্রশ্ন উঠতে পারে তাহলে কি আপনি কি বিকারযুক্ত, তা কখনো নয়, আপনি হলেন অবিকৃত নির্বিকার। অতএব এই জগৎ আপনার মধ্যে প্রতীত হয়, সৃষ্ট নয়। যেমন ঘটাদির বর্ণনা বস্তুত হল মৃত্তিকারী বর্ণনা, তেমনভাবে ইন্দ্র বরুণাদি দেবতাদের বর্ণনা বস্তুত আপনারই বর্ণনা। তাই বিচারশীল ঋষিগণের মনে চিন্তা করা তার বাণীর দ্বারা ব্যক্ত করা বস্তু সকল আপনার মধ্যেই অবস্থিত, আপনারই স্বরূপ জ্ঞানের প্রকাশ। পা যদি ইট পাথর অথবা কাঠে
पड़े ता तो पृथ्वी के पड़े ना से ही सकल तो पृथ्वी ही स्वरूप তাই আমরা যে নাম অথবা যে রূপে বর্ণনা করি না কেন তা তো আপনারই স্বরূপ হয়ে থাকে। ভগবান সকলেই সত্য রজতম এই ত্রিগুণের মায়ায় সৎ সদ্ভাব অথবা ত্রিক্রিয়ার বিভ্রান্ত হয়, কিন্তু আপনি তো সেই ত্রিগুণময় মায়ার অধিপতি, তাকে চালনা করে থাকেন। তাই বিবেকহীন আপনার লীলা কথা অমৃত সাগরে নিত্য অবগাহন করে তার পাপতাপ থেকে নিষ্কৃতি লাভ করে থাকেন, কারণ আপনার লীলাকথা জীবের মায়ামল বিনাশক। হে পুরুষোত্তম, যে সিদ্ধ মহাত্মাগণ নিজ আত্মগণ দ্বারা অন্তঃকরণে রাগ দেশাদি ও শরীরের গুণ ধর্ম জরাদিকে বিনাশ করেছেন আর নিত্য নিরন্তর আনন্দ স্বরূপ আপনার সেই স্বরূপ অনুভূতিতে মগ্ন থাকেন, তারা তো পাপ সন্তাপকে চিরতরে শান্ত ও ভস্ম করে দিয়েছেন, এ তো অভ্রান্ত পরম সত্যই। ভগবান জীবের জীবনে সার্থকতা আপনার ভজনে আপনার আদেশ পালনে নিহিত, যারা তা করে না তাদের দেহের নিঃশ্বাস প্রশ্বাস ক্রিয়া কর্মকারের হাপরের মতোই অসার্থক। মোহতত্ত্ব অহংকার আদি আপনার অনুগ্রহে তাদের মধ্যে আপনারা প্রবেশ করায় এই ব্রহ্মাণ্ডে সৃষ্টি করতে সমর্থ হয়েছে। অন্নময় প্রাণময় পণময় বিজ্ঞানময় এবং আনন্দময় এই পঞ্চকোষে পুরুষ রূপে নিবাসকারী ও আমি ঘোষণাকারীও আপনি। আপনার অস্তিত্বেই এই কোষসমূহের অস্তিত্বের প্রতিপাদন হয়ে থাকে এবং তাদের অবর্তমানেও আপনি বিরাজমান থাকেন। এইভাবে সকলের অম্বিত ও সীমা হয়েও আপনি অসংক্লিষ্টই, কারণ বস্তুত যে সকল বৃত্তি মাধ্যমের দ্বারা অস্তি অথবা নাস্তি অনুভূত হয় আপনি সেই সকল কারণেও অতীত। নীতি নীতি দ্বারা এই সকল নিষেধ হয়ে গেলেও আপনি অবশিষ্ট থাকেন, কারণ আপনি যে নিষেধেরও সাক্ষী ও একমাত্র সত্য। অতএব আপনার ভজনা নিবিনা জীব জীবনই ব্যর্থ, কারণ তাই মহান সত্য থেকে বঞ্চিত থেকে যায়। ঋষিগণ আপনাকে লাভ করবার নিমিত্ত বহু পথের উল্লেখ করে থাকেন, তার মধ্যে স্থূলদর্শিতগণ মণিপুরক চক্রে উদরে অগ্নিরূপে আপনার উপাসনা করে থাকেন। আরুণির শিষ্য সম্প্রদায় ঋষিগণ নাড়িসমূহের প্রসার স্থান সমূহ হৃদয়ে পরম সূক্ষ্ম স্বরূপ দহর ব্রহ্মরূপে আপনার উপাসনা করে থাকেন। হে প্রভু, হৃদয় আপনাকে লাভ করবার শ্রেষ্ঠ মাধ্যমে সুষুম্ন নাড়ি রন্ধ্র পর্যন্ত প্রসারিত থাকে, যে সেই জ্যোতির্ময় পথে গমন করে আরও অগ্রসর হয় সে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করে।